নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বাতকুল্লার মোড় থেকে পালপাড়ার মোড় পর্যন্ত যে ফ্লাইওভারটা হচ্ছে সেইটা নিয়ে। আমি শুরু করব পালপাড়ার মোড় থেকে দেখানো, তারপরে বাতকুল্লার মোড়ে নিয়ে যাব। বর্তমানে আমি অবস্থান করছি পালপাড়ার মোড়ে এবং এখান থেকে আমি আপনাদেরকে এবার নিয়ে যাব বাতকুল্লার মোড়ের দিকে এবং দেখাবো কাজের অগ্রগতি। সার্ভিস রোডটা ওটা এসে এই পাশ দিয়ে যাচ্ছে, আর এখানে ফ্লাই অ্যাশ ফেলে ফেলে প্রায় উঁচু করেছে অনেকটাই, এবং সামনে রোলার রয়েছে। আর এইটা হচ্ছে বাতকুল্লার মোড়ের সেই ওভারপাস বা আন্ডারপাস, যেটা আর কি বলে ওভারপাস। এটা দেখছেন ফ্লাই অ্যাশ ফেলে অনেকটা উঁচু করছে। চলুন সামনে গিয়ে আবার দেখাচ্ছি, এখান থেকে কিছুটা এগিয়ে যাই। এই দেখুন মেশিনারি দিয়ে ফ্লাই অ্যাশ জড়ো করে করে আস্তে আস্তে উঁচু করছে। জায়গাটা থেকে এগিয়ে আসলাম, ফ্লাই অ্যাশ ফেলে ফেলে এখানে প্রায় এতটা মতো উঁচু করে ফেলেছে, এটা লেভেলে করে ফেলেছে। আর ও পাশটা একটু নিচু রয়েছে, এখন ক্যামেরায় বুঝতে পারছেন না। এখন এই লরিতে যে ফ্লাই অ্যাশটা নামাচ্ছে লরিটার থেকে, আর ওই যে সামনে বাতকুল্লার মোড়ের সেই ওভারপাস, এই রাস্তাটা আপাতত বাই ডাইরেকশনাল করা আছে বলে ওই জন্য একটু কনজেশন হচ্ছে হালকা হালকা। মাঝে মাঝে দুটো বাস বা লরি মুখোমুখি উল্টো দিক থেকে চলে আসলে বেশ কনজেশন হচ্ছে। আর ওই দূরের রাস্তাটা হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক, যে ওখানে ফ্লাই অ্যাশ ফেলে উঁচু করেছে। আর এই জায়গাটা এখনও আগের মতো নিচুই রয়েছে। আর এই যে ব্রিজ, এখানে গ্যাপটা এখনও পূরণ করতে হবে। ওপাশে প্রায় 90% কাজ হয়ে গেছে। তো এবার চলুন ফ্লাইওভারের উপরে উঠি, দেখাচ্ছি ওপাশে কত কি হয়েছে না হয়েছে। এটা হচ্ছে বাতকুল্লার মোড়ের ফ্লাইওভার। এই দিকটা হচ্ছে বসাকপাড়া, এদিকটা হচ্ছে পালপাড়ার মোড়। সামনে বাতকুল্লার মোড়ে কাজ অনেকটাই হয়েছে, কাজ হচ্ছে। ওখানে একজনের সাথে কথা বলে জানলাম যে বৃষ্টি বেশি না হলে মোটামুটি 1-1.5 মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। ওই দিকটাও দেখাচ্ছি। এখন এই পাশে কাজ হচ্ছে, ইনকমপ্লিট আছে একটুখানি, এগুলো দিয়ে ফ্রেম করেছে, এবারে ঢালাই হবে। আর এই পাশে তো অলরেডি হয়েই গিয়েছে, টুকটাক কিছু কাজ বাকি আছে, তাহলেই হয়ে যাবে। তাহলে কৃষ্ণনগর শহরটা অনেকটা যানজট মুক্ত হবে। এর আগে তো আপনাদেরকে আমি দেখিয়েছিলামই, চারগেট মোড়ের ফ্লাইওভার যেমন চালু হয়েছিল, ওটা চালু হওয়াতে অনেকটাই যানজট মুক্ত হয়েছে। আর এটা চালু হলে আরও যানজট মুক্ত হবে। এবার এটা সার্ভিস রোড রয়েছে, আর ওপাশে মানে এই দিকে যাওয়ার রাস্তাটা রয়েছে। আপাতত ওইটা বাই ডাইরেকশনাল করা আছে, তবে এইটা হয়ে গেলে এই কলকাতার দিকে যে গাড়িগুলো যাবে এগুলো এইটা দিয়ে যাবে, শিলিগুড়ির দিকে যেগুলো যাবে ওগুলো এই পাশ দিয়ে যাবে। এখন নামছি, এটা সার্ভিস রোড, এটা এক্সপ্রেস লেন। এখন এইখানটা বন্ধ করে দিয়েছে, সাইকেলে করে নামছি, ব্রেক লাগাতে হবে নাহলে উল্টি পড়বো। এখনই ঢাল ছিল অনেকটা উঁচু, পাশে অনেকটা উঁচু ছিল, পাশ থেকে নেমে গেছি। দেখুন এখন পৌঁছে গিয়েছি ন্যাশনাল হাইওয়ের উপরে। এবার এখন দেখতে পাচ্ছেন এখানে আলো লাগিয়েছে। এটা আপনাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে প্রথমে দেখিয়েছিলাম, যখন প্রথম আলোগুলো লাগাচ্ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আলো লাগিয়ে রেখেছে এপাশে, এইটা রয়েছে প্রায় এখানে বাতকুল্লার মোড় থেকে শুরু করে দিগনগর স্টেশনের কিছুটা আগে পর্যন্ত। আর তারপরে আবার কিছুটা গ্যাপ আছে, সার্ভিস রোড নেই, তারপরে আবার সার্ভিস রোডের উপরে আলো লাগানো আছে। তো এই জায়গাটাতে আমি যে ভিডিও করতে করতে যাচ্ছি, কারণ এই জায়গাটা দিয়ে এখনও কোনো সেরকম বড় গাড়ি ফাড়ি চলছে না, সেই কারণে। আর কয়েক মাস পর থেকে আর এই হাইওয়ে দিয়ে সাইকেল ফাইকেল চালানো যাবে না, তখন এই সার্ভিস রোডটা ব্যবহার করতে পাশে বা ওই পাশের। ঠিক আছে, তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দেবেন। নতুন দ্বিজেন্দ্র সেতু থেকে বসাকপাড়া পর্যন্ত, অর্থাৎ মাদারসাট অবধি একটাই লেন বাই ডাইরেকশনাল করা আছে এবং ওই লেন দিয়েই দুপাশে গাড়ি যাতায়াত করছে। আশা করছি এই তথ্যটা আপনাদের আগামী দিনে কাজে লাগবে।